নমস্কার বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওতে ক্লিক করার জন্য। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল একটি খুবই গুরুত্বপূর্ণ গুড নিউজ রয়েছে আপনাদের সকলের জন্য। গতকাল পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে ক্লার্কশিপ কম্পিউটার টাইপ টেস্টকে নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইম্পর্টেন্ট নোটিস রিগার্ডিং ক্লার্কশিপ এক্সামিনেশন 2019। এবং গতকালই কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম যেখানে WBCS 2022-এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সেটা কিন্তু জানিয়েছিলাম, এবং তারপরেই কিন্তু এই ক্লার্কশিপ এক্সামিনেশনকে নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এবং আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন, ভিডিওটিকে লাইক দিন। পাবলিক সার্ভিস কমিশনের প্রত্যেকটা লেটেস্ট আপডেট জানতে পারবেন এবং প্রত্যেক দিন নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেটগুলি জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে, এবং এটা প্রকাশিত হয়েছে 24/2/2022, অর্থাৎ গতকাল রাত্রে এটা প্রকাশিত হয়েছে। আজ সকাল সকাল আপনাদেরকে জানিয়ে দিলাম ইম্পর্টেন্ট নোটিস রিগার্ডিং ক্লার্কশিপ এক্সামিনেশন 2019। এখানে যেটা বলা হয়েছে, কমিশন হ্যাজ ডিসাইডেড টু হোল্ড দ্য কম্পিউটার বেসড টাইপ টেস্ট অফ দ্য এলিজিবল ক্যান্ডিডেট টেন্টেটিভলি। কবে থেকে দেখুন আপনারা এক্সামটি, অর্থাৎ আপনাদের কম্পিউটার টাইপ টেস্ট হবে 26/3/2022 এবং 27/3/2022। মাল্টিপল শিফটস ইন ভেনুস অ্যাক্রস কলকাতা, অর্থাৎ কলকাতায় কিন্তু হবে। এবং কোন কোন তারিখ? 26/3 এবং 27/3, অর্থাৎ 26শে মার্চ এবং 27শে মার্চ কিন্তু এই এক্সামটি হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্রশ্ন থাকলেও কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন, এবং এই নোটিশটা আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তাই এখনই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।